কবি বুদ্ধদেব বসুর 3টি কবিতা আজ পাঠ করব। 3টি ভিন্ন সময়ে রচিত কবিতা আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি। প্রথম কবিতা, একখানা হাত। আকাশে জমেছে মেঘ, পথ নিরিবিলি, সব চুপ, রাত দুপহর। বাড়িগুলি অন্ধকার, পথের দুধারে ঘুমায় শহর। শরীরে জমেছে ক্লান্তি, দুই চোখে ঘুম, হেঁটে হেঁটে একা ফিরি বাড়ি। এখনই আসিবে বৃষ্টি, তাই জোর করে চলি তাড়াতাড়ি। হঠাৎ পথের বাড়ির নিচের ঘরের জানালায় দেখিলাম ম্লান নীল ইলেকট্রিকের আলো দেখা যায়। শুধু এই জানালায় আলো জ্বলিতেছে, অন্ধকার শহর নিরালা। কাছে এসে চোখ তুলে যেই তাকালাম, বুঝিল জানালা। নিলাম তাহারি ফাঁকে পলকের তরে একখানা সাদা হাত দেখে। 2টি কবাট এসে বুঝিল তখনই, 2 দিক থেকে। একখানা সাদা হাত, কয়টি আঙুল, আংটির হীরার ঝলক, মণিবন্ধে সরুরুলি, ম্লান নীলালো, চোখের পলক। আবার 2 চোখ ভরে ঘুম জমে এলো, সকল পৃথিবী অন্ধকার। এই কথা না জেনেই মৃত্যু হবে মোর, হাতখানা কার। এসেছি নিজের ঘরে, বৃষ্টিও এসেছে, হাওয়ার চিৎকার যায় শোনা। যার হাত, কাল তার মুখে দেখি যদি, আমি চিনিব না। বিছানায় শুয়ে আছি, ঘুম হারায়েছে, না জানি এখন কত রাত। কখনো সে হাত যদি ছুঁই, জানিব না এই সেই হাত। দ্বিতীয় কবিতা, কোনো মেয়ের প্রতি। একটু সময় হবে, পাশে গিয়ে বসিব তোমার। মোদের বাড়িতে বড় লোকজন, বিষম বিভ্রাট, মায়ের মেজাজ চড়া, শিশুগুলি করেছে চিৎকার। টবেতে ফুলের চারা তোমাদের বাড়ির সিঁড়িতে, নতুন সবুজ পাতা নড়িতেছে ঈষৎ হাওয়ায়। সিঁড়িতে সম্মুখে ঘর, ছোট ঘর, ঠান্ডা পরিষ্কার। সেলাই কলের কাছে ছোট টুলে রয়েছ বসিয়া। সুতো বুঝি ফুরায়েছে বই খোলা কোলের উপরে। ভিজে কালো চুলগুলি এলায়ে পড়েছে সারা পিঠে। সাদা সেমিজেটে ঘিরি, কালো পাড় উঠেছে জড়ায়ে। শাড়ির চওড়া পাড়, সাদা শাড়ি, মিশকালো পাড়। ঠিক তার পাশে নয়, তবু কাছে বসিব চৌকাঠে। মোদের বাড়িতে বড় লোকজন, কোথায় যে যাই। বাইরে দারুণ রোদ, বেরোতেও সরে না যে মন। দাঁড়ায়েছি জানালায়, নড়িতেছে নতুন পাতারা। রাস্তায় এসেছি নেমে, সিঁড়িগুলো টবেতে সাজানো। রাস্তাটা হয়েছি পার, সবচেয়ে নিচের সিঁড়িটি। মোরা কাছাকাছি থাকি রাস্তাটির এপার ওপার। তুমি মোর নাম জানো, আমিও জেনেছি তব নাম। তুমি মোর নাম শোনো, শুনেছি তোমার ডাক নাম। আমার দেখিলে তুমি পারিবে না চিনিতে পারিবে। আমি তো তোমারে চিনি, মাঝখানে রাস্তাটুকু শুধু। তারপর সাদা সিঁড়ি, লাল টবে নড়িছে পাতারা। একটু বসিব শুধু, থাক তুমি নাইবা উঠিলে। ছোট টুলে বসে থাকো, বেশ আছি এখানে চৌকাঠে। ভিজে চুলগুলি দেখে সারা দেহ করিব শীতল। ছোট পা দুখানি দেখে
ক্ষত মন লইব সারায়ে। লোকজন জড়ো হোক, প্রাণপণে চেঁচাক শিশুরা, মায়ের মেজাজ হোক আকাশের রোদের মতন, আমার কি এসে যায়? তুমি বসে আছো মোর কাছে, ভিজে তব চুলগুলি, ঘরখানি ঠান্ডা পরিষ্কার। কহিব হালকা কথা, বাজে কথা, তুমি যা বুঝিবে। নেহাত কহিতে হবে যদি, সেদিনের থিয়েটার, আমাদের পাড়ার খবর, সবচেয়ে রূপসীকে আধুনিক সিনেমা জগতে, বব চুল ভালো কিনা, আফ্রিকার জন্তু আর ব্যাধি, মাঝে মাঝে হাসিবে না, ছলো ছলো ঢেউয়ের মতন। ছলো ছলো চলে ঢেউ, তার মতো বাজে তব হাসি। জুড়াবে আমার দেহ ছলো ছলো সেই হাসি শুনে, জুড়াবে আমার মন ভিজে তব এলো চুল দেখে। সিঁড়ির সম্মুখে ঘর, ছোট ঘর, ঠান্ডা পরিষ্কার, মোদের বাড়িতে লোকজন, বিষম বিভ্রাট, একটু সময় হবে। তৃতীয় কবিতা বিরহ। ভ্রমর, ওরে ভ্রমর, কত করবি গুনগুন, ঘরের মধ্যে জ্বালিয়ে দিলি সঙ্গীতের আগুন। গান যেন তোর ব্যর্থ না হয়, ঈশ্বর করুন। ভ্রমর, ওরে ভ্রমর, তুই একটু চুপ কর, বুকের মধ্যে শুনছি আমার আর একজনের স্বর। তোরই মতো দুপুর ভরে করতো যে গুনগুন। ভ্রমর, কালো ভ্রমর, ওরে ভ্রমর উতলা, তোকে শুনে ব্যথা যে আর সইতে পারি না। ব্যথা আমার ব্যর্থ না হয়, ঈশ্বর করুন। আর বছরে জ্বলেছি তার গানের আগুনে, কোথায় গেল গানের রানী এবার ফাগুনে। গান যেন তার ব্যর্থ না হয়, ঈশ্বর করুন। ভ্রমর, ওরে ভ্রমর, আমি আজকে একেলা, বুক ঠেলে যে কান্না ওঠে, সইতে পারি না। আমার কাছে আর কত রে করবি গুনগুন। ভ্রমর, কালো ভ্রমর, ফিরে আসিস আর বছর, চুপ করে তুই শুনবি তখন আর একজনের স্বর। প্রার্থনা মোর ব্যর্থ না হয়, ঈশ্বর করুন।